মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্मै শ্রী গুরবে নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতার। আজ পূর্ণ হরিবাসর তিথি। এই হরিবাসর আমরা বলি একাদশী তিথি। একাদশী ব্রত কোনো লৌকিক ব্রত নয়, একেবারে বৈদিক ব্রত। বেদ শাস্ত্র অনুমোদিত রামায়ণ, মহাভারত এবং সমস্ত পুরাণে এই একাদশী ব্রতের কথা আমরা শুনতে পাই। পরবর্তীকালেও বেদের অনুশাসন মেনে যে সকল শাস্ত্র রচিত হয়েছে সর্বত্র একাদশীর মহিমা বিঘোষিত হয়েছে। একাদশী একটি নিত্য ব্রত। সনাতন গোস্বামী পাদ বিভিন্ন পুরাণ এবং অন্যান্য শাস্ত্রের প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে একাদশী একটি নিত্য ব্রত, এর ফলটাও নিত্য। নিত্য ব্রতের চারটি লক্ষণ থাকে। একটি লক্ষণ হলো যে ব্রত করলে কৃষ্ণ প্রীত হন, ভগবান শ্রীহরি প্রীত হন, সেই ব্রতকে নিত্য ব্রত বলে। একাদশী নাম ব্রতং সর্ব কাম ফলপ্রদং কর্তব্যং সর্বদা বিপ্রৈ বিষ্ণু পিনন কারণম। পুরাণের এই শ্লোকটি তুলে দেখালেন যে একাদশী এমন একটি ব্রত যা সমস্ত কাম্য ফল প্রদান করতে পারে। ভক্তি, মুক্তি, প্রেম ভক্তি সব দান করতে পারে এমন একটি ব্রত। এবং এই ব্রতটি পালন করলে কৃষ্ণ পিনন কারণ, গোবিন্দ প্রীত হন। পিনন মানে প্রীত হন, গোবিন্দ তুষ্ট হন। দ্বিতীয় লক্ষণটি হবে শাস্ত্রে বিধিরূপে এবং নিষেধ রূপে থাকতে হবে, একবার ইতিমুখে আর একবার নেতিমুখে। একাদশ্যাং উপবাসের ন কদাচিৎ অতিক্রমিত। একাদশীতে উপবাস করবে, এটা বিধিমুখী, কখনো একাদশী লঙ্ঘন করবে না নিষেধমুখী। একমাত্র যে বিদ্যা একাদশী হয় তাহলে সেই বিদ্যা একাদশী পরিত্যাগ করে পরদিন একাদশী ব্রত পালন করবে। আর যদি মহাদ্বাদশী ব্রত প্রাপ্ত হওয়া যায় তাহলে একাদশী ব্রত পরিত্যাগ করে মহাদ্বাদশী ব্রত পালন করবে। তৃতীয় লক্ষণ হল যে একাদশী ব্রত অকারণে কর্তব্য। যদি কেউ একাদশী ব্রত না করেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নর, নারী, 8 বৎসর বয়স থেকে 80 বৎসর বয়স পর্যন্ত প্রতিটি মানব মানবীর কর্তব্য একাদশী ব্রত পালন করা। সধবা, অবিবাহিতা, বিধবা সমস্ত রমণীর এবং সমস্ত পুরুষের কর্তব্য একাদশী ব্রত পালন করা। যদি একাদশী ব্রত পালন না করেন তাহলে কি হয় তা বললেন প্রত্যব্যয় হয়। মানে শাস্ত্রে বলেছেন শাস্ত্রের বিধি লঙ্ঘন করলে পরে তার কখনো সুখ হয় না, তার কখনো সিদ্ধি লাভ ঘটে না। গীতায় বলা আছে শাস্ত্র নির্দেশ যদি কেউ মেনে না চলে জীবনে, তার সেই সুখ প্রাপ্তি হয় না, তার উত্তম গতি লাভও হয় না। তাই অকারণে প্রত্যব্যয় হয়। যদি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রত করেন তা বলেন হাতের একটি রত্ন ফেলে দিয়ে ওই মাটির একটি ঢেলা কুড়িয়ে নেওয়া হয়। চতুর্থ লক্ষণ হলো ভোজনে নিষেধ। বলেন পঞ্চশস্য ভোজন করবে না একাদশীর দিনে। কি কি পঞ্চশস্য? ধান, গম, যব, কলাই, সরষে, এই 5টি পঞ্চশস্য। এই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। একেবারে নিরঙ্গ উপবাস, সেটিও কলিকালের বিধান নয়, কারণ কলিকালে সকলে নিরঙ্গ উপবাস করতে পারবে না।
তাই কিঞ্চিত অনুকল্পের বিধান দিয়েছেন, যেগুলি আহার্য হিসেবে গ্রহণ করলে পারে ব্রত বিঘ্নিত হবে না। শরবত খেলে পারে, দুধ খেলে পারে, ঘি খেলে পারে, এগুলি খেলে পারে, দধি খেলে পারে, ছানা খেলে পারে, এগুলি খেলে পারে, কখনো ব্রত ফলমূল খেলে ব্রত বিঘ্নিত হবে না। চিকিৎসকের ঔষধ গ্রহণ করলে ব্রত বিঘ্নিত হবে না। 12 মাসে দুটো করে, প্রতি মাসে 24টি, আর মল মাসের জন্য 2টি, মোট 26টি একাদশী ব্রত আছে। একাদশী, প্রতিটি একাদশী একটি করে নাম রয়েছে। আমরা দেখি, বললেন সব একাদশী পাপ হরণ করে এবং ভক্তি, মুক্তি, প্রেম ভক্তি দান করতে পারে। সব একাদশী, একাদশ ইন্দ্রিয় দিয়ে যে পাপ আমরা করি সে পাপ দূরীভূত হয় একাদশী ব্রত পালনে। তথাপি প্রতিটি একাদশীকে চিহ্নিত করবার জন্যে, বিশেষত্ব দান করবার জন্যে একটা একাদশীর নামকরণ করা হয়েছে। এই যে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, এই একাদশীর নাম কামদা একাদশী। নামটা শুনে বুঝতে পারছেন যে একাদশী ব্রত পালন করলে পারে কাম্য ফল লাভ হয়। কিন্তু শুধু অন্য ব্রত পালন করে, অন্য একাদশী ব্রত পালন করলে কাম্য ফল লাভ হয় না তা নয়, যে কোনো একাদশী ব্রত করলেই কাম্য ফল লাভ হয়। তবু বিশেষ করে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীকে চিহ্নিত করবার জন্য এর নাম হয়েছে কামদা একাদশী। এর পশ্চাতে একটি কাহিনীও রয়েছে, যেটা আমরা বরাহ পুরাণে দেখতে পাই। এক গন্ধর্বরাজের এক প্রকার দেবজনী, দেবতাদের নিচেই যাদের স্থান, এরা নৃত্য গীতে খুব পারদর্শী ছিল। এই গন্ধর্বরাজের সভাতে নৃত্য গীতের অনুষ্ঠান হচ্ছে। সেখানে ললিত নামে এক গন্ধর্ব সুরেলা কণ্ঠে গান গাইছে। কিন্তু ভালোবাসত যাকে ললিতা, তার প্রণয়িনী, তাকে দেখতে না পেয়ে মাঝে মাঝে তার তাল ভঙ্গ হয়ে যায়। তখন রাজা তাকে অভিশাপ দেন, তুই নরপিশাচ হয়ে জন্মগ্রহণ কর। এই অভিশাপ পেয়ে ওই ললিত নামে গন্ধর্ব সে নরপিশাচত্ব লাভ করে। এক প্রকার রাক্ষস, নরপিশাচ এক প্রকার রাক্ষস। তার ভয়ঙ্কর মূর্তি দর্শন করে ললিতা ভয়ে কেঁপে ওঠে, নয়ন জলে ভেসে যায়। স্বামীকে আর পূর্বরূপে দেখতে পাচ্ছে না, তো কি করবে? স্বামী তো রাক্ষসী হোক আর নরপিশাচ হোক, ললিতা তার সঙ্গেই থাকে। কিন্তু দিনরাত্রি কোথায় গেলে আমার স্বামীকে আমি এই পৈশাচিকতা হতে মুক্তি দান করতে পারবো, তার সন্ধান নিয়ে বেড়ায়। ঘুরতে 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 বিন্ধ্য পর্বতের শিখরে এসে উপস্থিত হয়েছে। সেখানে দেখলে এক ঋষি রয়েছে, তার নাম শৃঙ্গী। গলবস্ত্র দিয়ে শৃঙ্গীকে প্রণাম জানিয়ে বললেন, হে ঋষিবর, আমার স্বামী গান্ধর্বরাজের অভিশাপে পিশাচত্ব প্রাপ্ত হয়েছে। আপনি আশীর্বাদ করুন, এমন কোনো উপায় বলে দিন যাতে আমার স্বামী এই পিশাচত্বতে মুক্তি পায় এবং পূর্বরূপ ধারণ করে এবং আমরা স্বামী স্ত্রীতে সুখে জীবনযাপন করতে পারি। তখন বললেন, শোনো মা, সম্মুখে যে একাদশী ব্রত আসছে, এই শুক্লপক্ষের একাদশী চৈত্র মাসে, এই একাদশী নাম কামদা একাদশী। এই ব্রত পালন করলে তোমার কাম্য ফল লাভ হবে। তুমি স্বামীর পূর্বরূপ কামনা করে তার পিশাচত্ব যাতে বিনষ্ট হয় সেই কামনা করে পরম নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করো। দেখবে তোমার স্বামী পিশাচত্ব হতে মুক্তি লাভ হচ্ছে। ঋষির কথা শুনে এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীকে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করলেন। পরদিন দ্বাদশী ব্রতের সময় গোবিন্দ বিগ্রহের সম্মুখে প্রার্থনা করছেন, হে গোবিন্দ, কৃপা করো যাতে আমার স্বামী পিশাচত্বতে মুক্তি পায়। কিছুক্ষণ পরেই দেখলেন তার স্বামী ফিরে এলেন একেবারে পূর্বের দেহ প্রাপ্ত হয়ে, গন্ধর্ব দেহ প্রাপ্ত হয়ে।
এই গন্ধর্ব কন্যা ললিতা তার মনে বড় আনন্দ হলো। একাদশী ব্রতের ফল লাভ করেছেন, স্বামী স্ত্রীতে আবার সুখে সংসার করতে লাগলো। এইটি হলো কামদা একাদশী ব্রতের একটা মহিমা। যে ব্রত পালন করলে পারে কাম্য ফল লাভ হয়ে যায়। জয় নিতাই, জয় নিতাই, জয়। হরি কীর্তন বিধান হরি বাসরে হরি কীর্তন বিধান আজি কইলা এই বিধান, আজি কইলা এই বিধান গৌরাঙ্গনী দানিয়া মানি আজি কইলা এই বিধান। গৌরাঙ্গনী দানিয়া আজি কইলা এই বিধান হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান। হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান কলি হত জীবের লাগি গৌরাঙ্গনী কালী আমার কলি হত জীবের লাগি গৌরাঙ্গনী আমার কলি হত জীবের লাগি গৌরাঙ্গনী কালী আমার আজি কইলা এই বিধান। শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ আজ প্রাণে যে নাচে রে, প্রাণে নাচে জগতের প্রাণ গোড়া প্রাণে যে নাচে রে। জগতের প্রাণ গোড়া প্রাণে নাচে শিবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে। প্রাণে নাচে যত খণ্ড প্রাণ যাবার লাগি জগতের প্রাণ গোড়া যাবার লাগি জগতের প্রাণ গোড়া যাবার লাগি জগতের প্রাণ গোড়া প্রাণে নাচে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ পুণ্যবন্ধ শ্রীবাস গণে শুভারম্ভ পুণ্যবন্ধ শ্রীবাস গণে শুভারম্ভ উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ বাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ লড়ে রাজ নামের ধরে রাজ নামে বলি শিবাস নাম গণ হতে লড়ে রাজ নামের ধরে গোপাল গোবিন্দ বলি লড়ে রাজ নামের ধরে
লড়ে আজ নামের ধনে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা সবার অঙ্গেতে শোভে চন্দনমালা সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা বাইরে সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করোদা সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল ভাইরে সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি চৌদিকে মঙ্গল সব যায় নাশ বাইরে চৌদিকে মঙ্গল সব যায় না চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন বাইরে মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন নাচে রে আমার গৌরী নাচে আজি শিবা মনোয়াজে নাচে আমার গৌরী নাচে ওই সঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে আমার গৌরী নাচে ভাই তায়ে গলা ধরে নাচে রে আমার গৌরী নাচে ভাই
হতে প্রহ্লাদ রক্ষা পেল নামে এমনি গুণী রে হতে প্রহ্লাদ রক্ষা পেল নামে এমনি গুণ রে হনুমান সাগর পারে হলো হরি নামে এমনি গুণী রে মান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো অজামিল বৈকুণ্ঠে গেল অজামিল বৈকুণ্ঠে গেল অজামিল বৈকুণ্ঠে গেল অজামিল বৈকুণ্ঠে গেল নিজ পুত্রের নামে কে অজামিল বৈকুণ্ঠে গেল পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল মুখে নারায়ণ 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 ওঠে নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল যার নামে অজামিল পাইল মোচন যার নামে অজামিল পাইল মোচন যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘটে যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘটে যেন প্রভু অবতরী কলিযুগে নাচে যেন প্রভু অবতরী কলিযুগে নাচে নাচে রে আমার গৌর নাচে নাচে আমার গৌর নাচে নাচে আমার গৌর নাচে নাচে আমার গৌর নাচে হিল্লে হেলে তুলে নাচে আমার গৌর নাচে আমার দক্ষিণেতে নিতাই নাচে গৌর করলে আমি ধর্ম বলে দক্ষিণেতে নিতাই নাচে আমি ধরব বলে বামে গদা ধর নাচে রাধা ভাবে বিভোর হয়ে বামে গদা ধর নাচে ভাবে বিভোর হয়ে ভাবে ধর নাচে গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদা ধর নাচে রঙে অঙ্গ দিয়ে ভাবে ধর নাচে বাজে নাচে পিছে পিছে নাচে পিছে আমার সম্মুখে অদ্বৈত নাচে মুখে আর হইত এই আনন্দ যার ঘরে নারে হরির আনন্দ যার ঘরে নারে সীতানাথ অদ্বৈতী আনন্দ যার ঘরে নারে যে কেটে কেটে গৌর এনেছিল নয়ন জলে মুখ ভাষায় যে গৌরকে এনেছিল জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল জীবকে হরি পরাজিতে যে গৌরকে এনেছিল শান্তিপুরে ঘাটে বসে যে গৌরকে এনেছিল গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল নয়ন জলে মুখ ভাষায় যে গৌরকে এনেছিল নয়ন জলে মুখ
ভাষায় যে গৌরকে এনেছিল ধর্ম জালে মুখ ভাষায় যে গৌরকে এনেছিল। প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে ভাষায় প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাষায়, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাষায় যে গৌরকে এনেছিল। হেন প্রভু অবতরী কলিযুগে নাচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে। যার নাম লইয়া সুখ নারদ বেড়ায়, যার নাম লইয়া সুখ নারদ বেড়ায়। সহস্র বদন প্রভু যার গুণ গায়, সহস্র বদন প্রভু যার গুণ গায়। সর্ব মহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্ব মহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম। সে প্রভু না জয়ে দেখে যত ভাগ্যবান, সে প্রভু না জয়ে দেখে যত ভাগ্যবান। নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর, নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর। চরণের সারি শুনি অতি মনোহর, চরণের সারি শুনি অতি মনোহর। বাবা বেশে মালা নাহি রহয়ে গলা, বাবা বেশে মালা নাহি রহয়ে গলা। বাবা বেশে মালা নাহি রহয়ে গলা, বাবা বেশে মালা নাহি রহয়ে গলা। সিরিয়া পরয়ে গিয়া ভক্তের গায়, সিরিয়া পরয়ে গিয়া ভক্তের গায়। সিরিয়া পরয়ে গিয়া ভক্তের গায়, সিরিয়া পরয়ে গিয়া ভক্তের গায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ যাদু যায়, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ যাদু যায়। বৃন্দাবন দাস তথু পদ যুগে গায়, বৃন্দাবন দাস বধু পদ যুগে গায়। গৌরী গুণ গান করে গৌর গুণ গান করে, গুরবাসী বৃন্দাবন গৌরী গুণ গান করে বেগুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে। নারায়ণী নন্দ নারায়ণী নন্দন, বেগুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন বেগুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন। চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন চৈতন্য লীলা ব্যাস নারায়ণী নন্দন। গৌরী গুণ গান করে গৌর গুণ গান করে, সেই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে, নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে। কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সাধু যান কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ যাদু যায়। বৃন্দাবন দাস তথু পদ যুগে যুগে